আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা মোবাইলের রিংটোন পরিবর্তন করবেন। তো আমরা অনেকেই সহজ কাজটি পাই না কিভাবে মোবাইলের রিংটোন পরিবর্তন করতে হয়। তো আমি আজকে মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলের রিংটোন পরিবর্তন করবেন। তো যারা ভিডিওটি ইউটিউবে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন দেখিয়ে দেবো কীভাবে মোবাইল রিংটোন পরিবর্তন করবেন এবং রিংটোন সেট করবেন। তো আমরা সরাসরি আমাদের সেটিংয়ে চলে যাব। সেটিংসে যাওয়ার পর একটু উপরে যাওয়ার পর অবশ্যই আপনারা একটি অপশান দেখতে পারবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই নামে একটা অপশান পেয়ে যাবেন। অবশ্যই আপনার সেটিংয়ে গেলে এই অপশানটা পেয়ে যাবেন সব অ্যান্ড্রয়েড ফোনে। তো আমরা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করব। বন্ধুরা, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটা অপশান, রিংটোনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব। করার পর আপনাদের পছন্দের মতো রিংটোন দিয়ে দেবেন। তো আমি আমার পছন্দের রিংটোন দিতেছি, দেখতে পাচ্ছেন রিংটোন। তো আমি কি করব, দেখুন আমার অনেক রিংটোন আছে এখানে। আমি এটা অ্যাপ্লাই করে দেব। তো বন্ধুরা, আমি এটা সিম 2তে দিলাম, সিম 2তে অ্যাপ্লাই করে দিলাম। তো বন্ধুরা, এভাবেই রিংটোন পরিবর্তন করা যায়। এখন আমি মনে করি একটা গান সেট করব, অডিও গান রিংটোন হিসেবে। তো আমি কী করতে হবে, আমার মিউজিকে চলে যেতে হবে। তো সেজন্য আমি আমার মিউজিক ফোল্ডারে গেলাম। তো দর্শক, মিউজিক ফোল্ডারে যাওয়ার পর দেখতে পাচ্ছেন মাই মিউজিক। ধরেন এই যে এটা একটা প্লে করলাম। প্লে করার পর দেখতে পাচ্ছেন থ্রি কর্নার, এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিংটোন এডিটরে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেট এস রিংটোন। তো আমি সেট এস রিংটোনে ক্লিক করলাম। ক্লিক করে আমি দেখতে পাচ্ছেন একটু লোড হচ্ছে। তো বন্ধুরা, এই সাউন্ডটি রিংটোন হিসেবে সেট হয়ে গেছে। তো আপনারা এইভাবেই যে কোনো অডিও গান বা আপনাদের পছন্দের মতো অডিও রিংটোন হিসেবে সেট করতে পারবেন এবং রিংটোন পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।